হাই এভরিওয়ান, তো মিশো থেকে আমি মেকআপ ব্রাশ সেট অর্ডার করেছিলাম, সেটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। তো আমার এই মেকআপ ব্রাশ সেটটা মানে মোটামুটি লেগেছে, কারণ হচ্ছে ব্রাশেসগুলো তো সব ছিল, অনেকগুলো ব্রাশ তোমরা এখানে পেয়ে যাবে। এখানে কন্ট্রোলিং, হাইলাইটার ব্রাশ, অনেকগুলো আই মেকআপের জন্য ব্রাশ পেয়ে যাবে, পাউডার ব্রাশ পেয়ে যাবে, সব রকম ব্রাশ আছে এখানটাতে। বাট একটা জিনিসই আমার ভালো লাগেনি, সেটা হচ্ছে কোয়ালিটিটা অতটা ভালো না। ব্রাশগুলো ভালো, ব্যাগটার কোয়ালিটি অত ভালো না। একটা ব্রাশ সেটা ভাঙা পেয়েছে, আর এই ব্যাগটা দেখতে পাচ্ছ ছেঁড়া। তো আজকে এইটুকু, ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব। দেখার জন্য ভিডিও, থ্যাংক ইউ ফর ওয়াচিং, বাই বাই।